আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি প্যারেড কাপলের আজকের ভিডিওটিতে। আজ শুক্রবার যথারীতি বসেছে পাখির হাট। তো আজকে যেহেতু অনেক ঠান্ডা, ডিসেম্বরের 20 তারিখ, ঠান্ডার মধ্যে পাখির হাটে আসলে পাখি বিক্রেতা যারা আছে তাদের উপস্থিতিও কম। তো চলুন দেখে আসি আজকের পাখির হাটের অবস্থা। পাখির হাটে অনেক ঠান্ডা, তারপরে মোটামুটি বেশ ভালো পাখি আছে। এখানে একটা ওয়াইল্ড গ্রিন আর একটা লুটিনো আছে। এই পেয়ারটা যাচ্ছে ভাইয়া 1200 টাকা, রানিং পেয়ার। ডিম বাচ্চা করছে ভাইয়া? ডিম বাচ্চা করা। ককাটেলের 2টা পেয়ার আছে, বেশ ভালো পাখি। 6000 টাকা জোড়া ভাইয়া বলছে, 6000 টাকা জোড়া। ক্রেস্টেড পেয়ার আছে, একটা ক্রেস্টেড টাফ। ভাই এই পেয়ারটা যাচ্ছে 1500 টাকা। মোটামুটি আজকে পাখির হাটের দাম বেশ সহনীয়। পাখির দাম মোটামুটি সবার নাগালের মধ্যেই আছে। এটা খুব ভালো। ভাইয়ের কাছে এখানে একটা জাভা আছে, ভাই দাম চাচ্ছে হচ্ছে 2200 টাকা। এখানে একটা বাজিগারের পেয়ার আছে, তার সাথে এখানে একটা ডিম আছে। এই খাতা সহ ভাই পুরো সেটআপটা যাচ্ছে 1500 টাকা। 1000 টাকা হলে ভাই ছেড়ে দিবেন।
এক যেটা গুগু আছে ভাই চাচ্ছে কালারে কিনলাম 800 টাকা দিয়ে। কোন কালারে? ভাই চাচ্ছে হচ্ছে গিয়ে 1000 টাকা জোড়া। ডিম কোনটা না দেয়? ঠিক আছে, একটু লেট করবে। আমাকে আবারটা দেখবা তুমি? 600 টাকা। ভাইয়ের কাছে এখানে নিউ মডেল একটা জোড়া আছে, সুন্দর কালার, চাচ্ছে উনি 600 টাকা জোড়া। পাখির দাম কম, এই পুরো নভেম্বর মাস থেকে শুরু করে এখন পর্যন্ত পাখির দাম, প্রতি হাটে পাখির দাম বেশ কম। তো আপনারা সবাই চলে আসেন মিরপুর এক পাখির হাটে, এখানে বেশ ভালো কম দামে পাখি পাওয়া যায়। ভাইয়ের কাছে এখানে রানিং কিছু পাখি আছে, এগুলো হচ্ছে গিয়ে 500 টাকা করে পিস, 1000 টাকা জোড়া, 500 টাকা করে পিস। ভাইয়ের এখানে হচ্ছে, ভাই এখানে অস্থায়ী, কিন্তু ভাইয়ের হচ্ছে স্থায়ী একটা মার্কেট আছে। কোথায় জানো ভাইয়া? কোটবাড়ি আব্দুল্লাহপুরে ভাইয়ের জিসান বার্ড হাউস। ভাইয়ের মোবাইল নাম্বার একটু বলেন। 0195 আর আমার বাড়ির ঠিকানা হচ্ছে আব্দুল্লাহপুর কোটবাড়ি। তো প্রতিবারের মতো এবারও আপনারা পেয়ে গেলেন ভাইয়ের মোবাইল নাম্বার এবং হচ্ছে ভাইয়ের দোকানের অ্যাড্রেস। তো আপনারা যারা বেশি বৃহৎ আকারে পাখি কিনতে চান, যদি সেট আপ করতে চান কলোনি টাইপ অথবা এর চেয়ে ছোট বৃহৎ পাখি কিনতে চান আর কি, বেশ কিছু পাখি যদি কিনতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বাচ্চা কত করে পিস চাচ্ছেন এগুলা? বাচ্চা 600 টাকা, 300 টাকা, 600 টাকা জোড়া। বাচ্চাগুলোর পিস হচ্ছে 300 টাকা করে, আর জোড়া নিলে 600 টাকা। বেশ ভালো মিউটেশনের বেশ কিছু পাখি আছে, ভালো ভালো মিউটেশনের পাখি আছে। এখানে ভালো ভালো মিউটেশন পাখি আছে। ভাইয়ের কাছে এখানে খরগোশ আছে। ওইটাতে শীত লাগছে। খরগোশের জোড়াটা কত ভাই? খরগোশের পেয়ারটা ভাই 1000 টাকা, রানিং পেয়ার। রানিং পেয়ার, বাচ্চা দিবে, দাম হচ্ছে 1000 টাকা। ভাইয়ের কাছে এই পাখির সাথে সাথে ভাইয়ের কাছে খরগোশও আছে। আপনার যদি কারো খরগোশ লাগে, কবুতরও থাকে ভাইয়ের কাছে, কবুতরও আছে, আপনার যদি দরকার হয়। ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাবের জোড়া হচ্ছে 1500 টাকা, আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে পিস পড়বে হচ্ছে 800 টাকা। ভাইয়ের কাছে এখানে ফিঞ্চ আছে, ফিঞ্চ কত করে বিক্রি করতেছেন? ফিঞ্চের এগুলো হচ্ছে রানিং পেয়ার, এগুলো জোড়া হচ্ছে 800 টাকা করে। এই খরগোশ চলে আসছে। আর জাভা এগুলা কত করে? জাভা জোড়া 2500, ফিস্ট 2500। এগুলো জাভা আছে ভাইয়ের কাছে কিছু, এগুলো জোড়া হচ্ছে 2500 টাকা। সম্পূর্ণ টেম লুটিনো লাভবার্ড আছে, এটা টেম। এটা পাঁচটা দুটা, এটা পুরুষ। এখানে বাচ্চা আছে, বাচ্চাগুলো জোড়া হচ্ছে 600 টাকা করে, আর যদি কেউ পিস নিতে চায় এগুলো 300 টাকা করে পিস পড়বে। যেহেতু অনেক ঠান্ডা, হাটে আসলে অনেক ঠান্ডা, শুধু হাটে না পুরো দেশ জুড়ে অনেক ঠান্ডা পড়ছে, তো পাখি সব একটু একসাথে গুজুসুজু হয়ে আছে। এখানেও বেশ পাখি আছে আরো। লুটিনো জোড়া 1000, রেড আইস গুলো।
লুটিনো রেড আইস যেগুলো আছে এখানে ওগুলার হচ্ছে লুটিনো আছে, অ্যালবিনো আছে দেখা যাচ্ছে। এগুলোর জোড়া হচ্ছে 1000 টাকা করে, পিস হচ্ছে 500 টাকা করে। আপনার মোবাইল নাম্বারটা বলেন তো ভাই। 09902222761। আর একটু সামনে এসে বলেন। আবার বলি, নাম্বারটা হচ্ছে 01900222761। বলেন আপনার নাম্বার বলেন, এটা কাছে এসে বলেন। বলেন এনে বলেন। 09105222678। দেশি পাখি পাওয়া যায়, সব যে কোনো আইটেমের দেশি পাওয়া যায়। যে ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছে, তো ভাইয়ের কাছে যোগাযোগ করতে পারেন দেশি পাখির জন্য। টিয়া কত এটা? 1800। মিরপুর একের ফেমাস ইব্রাহিম ভাইয়ের দোকান। ইব্রাহিম ভাই, আজকে অবশ্যই দেখতেছে ঠান্ডা খুব সবাই আগে বলতেছে পাখি প্রতি খেয়াল রাখবেন, তাপমাত্রা যেন ভালো থাকে এটা খেয়াল করবেন। আর আজকে অল্প কিছু মাল আনছি, কারণ যেহেতু ওয়েদার খারাপ, কিছু সুস্থ পাখি নিয়ে আসছে আজকে, বেশি বেশি অনেক সুস্থ পাখি। তো আমার এখানে অবশ্যই ওয়েদার খুব ভালো, আমার দোকানের তাপমাত্রা এখনো 30 আছে। তো আজকে কিছু কালেকশন আনছি, যেমন লাপাডের ট্যাম বেবি, এই যে দেখতেছেন আমার হাত চাপতেছে, এটা ট্যাম। এখানে একটা ট্যাম আছে দেখতেছেন। তো এখানে নিউ অ্যাডাল কিছু বাজিগার আছে, অ্যাডাল কিছু বাজিগার আছে। তো এখানে যদি অ্যাভারেজে বলি তাহলে 500 টাকা পার পিস আর কি যেটা। তো এগুলো প্রাইস একটু বেশি হয়। তো অ্যাভারেজে বললাম আর কি, এটা আপনারা পাখির উপর নির্ভর করবে। এখানে ফিশার আছে ট্যাম, এটি 2035 টাকা জোড়া, 2000 টাকা পিস এমন বিক্রি করতেছি। তো আরও ছোটো ছোটো আরও এখানে পিস আছে কিছু, এটিও নিউ অ্যাডাল, এর আগে বিট করানো হয় নাই। তো আপনারা বিডিংয়ে দিলেই অল্প কিছু দিনে কিছু বাচ্চা কাচ্চা পাবেন। দেখতে পাচ্ছেন কালার চলে আসছে। হোয়াইটটা বিক্রি করতেছে আপনার 1200 টাকা, এটি বিক্রি করতে 900 টাকা। জেব্রা আর কি, জেব্রা হচ্ছে 900 টাকা করে জোড়া। হ্যাঁ এটা জেব্রাই। তো এটা হোয়াইট কালারটার দাম একটু বেশি, হোয়াইট কালারটা 1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া বিক্রি করতেছি। তো আজকে অল্প কিছু নিয়ে আসছি এখানে। আজকে বুঝতেই পারতেছেন মানুষের অবস্থা ভালো না, পাখির অবস্থাটা কেমন থাকবে। এখানে লটিনোর বেবি আছে, বেবি আরও আছে অনেকগুলা। তো এখানে সিঙ্গেল বাইক করে দেখাইতেছি। এটা মোটামুটি সুস্থ, একদম পুরো সুস্থ, ঠান্ডা লাগে নাই। ঠান্ডা অবশ্যই আপনার আজকে পাখি কেনার সময় খেয়াল করবেন নাকি যেন পানি না আসে পাখিটা, তাহলে মনে করেন ঠান্ডা লাগে গেছে। কিনতে দেখবেন নাকি পানি কি আসছে নাকি, তো ঠান্ডা থাকে তাহলে পাখির নাকে পানি চলে আসবে। যেমন ওয়েদার খারাপ, এইগুলো খেয়াল করবেন। 2000 টাকা পিস। তো এখানে আরও কিছু লাভবাটের টেম বেবি আছে, এতটুকুই কালেকশন। তো আজকে আর যারা ট্যাম লাগে চেষ্টা করবো দামি পাখির ট্যাম দিয়ে বিক্রি করি, তো এই হাটে আনি না। আমার সাথে যোগাযোগ করার নাম্বার হলো 01641। আমার সাথে যোগাযোগ করার নাম্বার হলো 016419888। আবার বলতেছি 016419888। আর এখনও যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পিছনে বেল আইকনটা ক্লিক করে রাখবেন বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। অনেক ধন্যবাদ ইব্রাহিম ভাই। তো আপনারা সবাই শুনলেন যে ইব্রাহিম ভাই কিন্তু পাখি বিক্রির সাথে সাথে আপনাদেরকে সাজেস্টও করলো যে আসলে পাখি যখন হাটে থেকে কিনবেন, কী ধরনের পাখি কিনবেন। পাখি কেনার সময় আপনারা নাকটা একটু চাপ দিয়ে দেখবেন পানি আছে কিনা। যদি পানি থাকে তাহলে বুঝবেন যে পাখিটা ঠান্ডা লাগছে। আর হচ্ছে কি ইব্রাহিম ভাই এখানে সব পাখি আজকে নিয়ে আসে না, যেহেতু অনেক ঠান্ডা পড়ছে, তো সব পাখি ওনার এখানে নাই। তো ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ওনার মোবাইল নাম্বার ভিডিওতেও আছে, আর আমিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর পাখিরহাটের লোকেশনটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে আপনারা খুব সহজেই মিরপুর 1 পাখিরহাটে চলে আসতে পারেন। তো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে মিরপুর 1 পাখিরহাট কিন্তু আসলে ঢাকার মধ্যে সবচেয়ে বড় পাখিরহাট। এখানে সব ধরনের পাখি পাওয়া যায়। যাবি না এবার, ভিডিও দেখে আসছেন? আপনি আমার চ্যানেলে ভিডিও দেখেন? অনেক ধন্যবাদ ভাই। কিন্তু একটা জিনিস মাথায় রাখেন, কিন্তু দেশি পাখি কিন্তু পালা এবং বিক্রি করা দুইটাই কিন্তু সমান অপরাধ। যদি পুলিশ আপনার ঘরে দেশি পাখি দেখে তাহলে কিন্তু আপনাকে অ্যারেস্ট করবে। আলহামদুলিল্লাহ। ভাইয়ের কাছে এখানে একটা ককটেলের বাচ্চা আছে, এটা গ্রে হোয়াইট ফেস। তো হোয়াইট ফেসের বাচ্চা আছে। এটা বয়স কত ভাইয়া? বয়স 25 দিনের মতো হবে। হোয়াইট ফেসের বয়স হচ্ছে 25 দিনের মতো। কত যাচ্ছেন এটা? 2000 টাকা ফিক্সড। অনলাইন এটার 2000 টাকা চাচ্ছে উনি, 2000 টাকা ফিক্সড। বা বেশ সুন্দর বাচ্চা, গ্রে অপার লাইন, হোয়াইট ফেস।
এইটা হচ্ছে গিয়ে 2000 টাকা। ভাই গেছে এখানে, সরি ওটা অপার লাইন, ওটা হচ্ছে গ্রে হোয়াইট ফেস। এখানে হচ্ছে এটা হচ্ছে অপার লাইন, এটা রোজি অপার লাইন। এটা বয়স কত ভাইয়া? এটার বয়স হবে 1 মাস। এটা 1 মাস তো। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে 20 দিন। এগুলো কত করে যাচ্ছেন? এগুলা মানে লাভবার্ড যা আছে সবগুলো পার পিস 1500 করে। এখানে কিছু আছে লটিনো। লাভবার্ড যা আছে এগুলো হচ্ছে এভারেজ 1500 টাকা করে পিস। এখানে লুটিনো আছে কিছু। এগুলো হচ্ছে 1500 টাকা করে পিস। শীতের জন্য কি পাখির দাম কম? হ্যাঁ, শীতের জন্যই কম। এগুলো তো 2000-2500 করে পার পিস বিক্রি করি। একটু বড় সাইজের ট্যাপ পাখি না। হ্যাঁ হ্যাঁ। তো আপনারা শুনতেই পাচ্ছেন সবাই যে আসলে এই শীতের জন্য আসলে পাখির দাম কম, তো এটাই আসলে ভালো সময়। আমাদের কাছে এই যে হার্ডনেস গুলো পাওয়া যায়, এই বেলটা পাখি টেপ করা পাখি ধরে রাখার জন্য যে কোনো কোয়ালিটির। আচ্ছা, এই পাখির যে হার্নেস গুলো আছে এগুলো পাওয়া যায় ভাইদের কাছে। এগুলো কত করে পিস? এগুলা 200 আছে, 300 আছে। কেউ অর্ডার করলে একটু দামিটাও বানিয়ে দিতে পারবো 1000-1200 টাকা। আচ্ছা, কোয়ালিটির উপর ডিপেন্ড করে ওনাদের প্রাইসটা ঠিক হয়। তো আপনারা যদি কেউ চান ওনাদের কাছে অর্ডার করতে পারেন। ভাই আপনার নাম্বারটা বলেন তো একটু। আমার নাম্বার 0193 একটু নিচে এসে বলেন। হ্যাঁ 0193 হ্যাঁ। 4009475। তো ভাইয়ের নাম্বারটা পেয়ে গেলেন। আপনারা যাদের হার্নেস দরকার হতে পারে তো তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং অর্ডার দিতে পারেন। অর্ডার দিলে ওনারা বানিয়ে দিবে আর উন্নত মানের। তো ভাইয়ের কাছে এখানে যে এটা দেখতেছেন এটা হচ্ছে গ্রে, এটার পেয়ার আছে একটা। গ্রে এর পেয়ারটা হচ্ছে গিয়ে 4000 টাকা জোড়া যাচ্ছে উনি। আর এখানে একটা হোয়াইট ফেস আছে পেছনে, হোয়াইট ফেস। আর ওখানে হচ্ছে একটা লুটিনো আছে। এই লুটিনো উনি এটার লটিনোটা ফুল ট্যাম, কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। ফুল ট্যাম, এটা আপনার ছাইরা দিয়ে পালতে পারবেন। এটা পাক জানতে পারে না, এর জন্য আমি ছাড়ছি না বাজারের ভিতরে। আচ্ছা। হয়তো বা যেখানে সেখানে উড়াল দিতে পারে অনেক মানুষের ভিড়ে, এর জন্য আর কি ছাড়তে দিচ্ছে না। আচ্ছা, এই দুইটা, এই লুটিনোটা আর হচ্ছে গিয়ে হোয়াইট ফেস যেটা, এটা হচ্ছে গিয়ে জোড়া হচ্ছে 4500 টাকা জোড়া। 4500 টাকা। ভাই 4500 টাকা জোড়া যাচ্ছে। আর এই যে জাবাগুলো দেখা যাচ্ছে, জাবাগুলো কত করে? জামাগুলো আপনার মার্কেট প্রাইস আমরা বিক্রি করি 2500-2200 টাকা। আপনার এখন 2000 টাকা হলে আপনি নিতে পারবেন ফিক্স প্রাইস। আজকে শীতের দিন বাজার একটু অনেক লোকজন আসে না বা অনেক লোকজন কম, এর জন্য বাজারে একটু দাম কম, এর জন্য কম দামে বিক্রি করতেছি। তো শুনতেই পেলেন যে আসলে ঠান্ডার যে বড় একটা বিষয়, এই ঠান্ডার জন্য আসলে মার্কেটে ক্রেতা অনেক কম। তো বিক্রেতা যারা আছে তারা কিন্তু মোটামুটি বেশ ভালো দামে, বেশ ভালো কম দামে পাখি ছেড়ে দিচ্ছেন। তো আপনারা যারা পাখির হাটে আসেননি তো তারা আজকেই হয়তো আসবেন অথবা আগামী পাখির হাটে আসবেন। পাখির দাম এখন খুবই কম, হাতের নাগালের মধ্যে আছে। তো আপনারা সে পাখি সংগ্রহ করতে পারেন এখান থেকে। আর যদি কেউ আপনার কোকাডাল রানিং পেয়ার নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ব্রিডিং পেয়ার নিতে চাইলে কেউ ট্যাম বেবি চাইলে দিতে পারবো না, কারণ আমি ট্যাম বেবিগুলো আপনার অ্যাডাল করে বিক্রি করি। কেউ যদি আপনার রানিং পেয়ার নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01630670997। আবারও বলছি 01630670997। ভাইয়ের নাম্বারটা পেয়ে গেলেন আপনারা। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা? আমার নামটা শিমুল। কেউ যদি যোগাযোগ করতে চান তাহলে এই নম্বরে ফোন করলে যে কোনো টাইমে পাবেন, এবং কেউ অর্ডার করলে মিরপুর হাটে এনে দিতে পারবো। ধন্যবাদ। তো আপনারা শুনলেন যে ভাই আসলে ওনাকে অর্ডার করলে উনি পাখি এনে দিতে পারবে। তো ভাইয়ের সাথে যোগাযোগ করুন আর মিরপুর 1 পাখির হাটে আসুন সবাই। তো আমরা পাখির হাটে ঘুরতে ঘুরতে চলে এসেছি আজিজ ভাইয়ের, আমাদের বিখ্যাত আজিজ ভাইয়ের দোকানে। আজিজ ভাই আসলে পাখি বিক্রির সাথে সাথে যে গাড়িটা দেখতেছেন আপনারা, গত হাটে দেখাইছিলাম, এই গাড়িটাও নিয়ে নিছে। তো বর্তমানে সব পাখি এই গাড়ির ভেতরে আছে, খুব ভালো আছে দেখা যাচ্ছে। পাখিগুলো বেশ ভালো অবস্থায় আছে। পাখির অন্যান্য যে পাখিগুলো আছে তাদের সাথে বেশ ভালো আছে, কারণ হচ্ছে তাদেরকে ঠান্ডা লাগতেছে না। তো বরাবরের মতো আজিজ ভাইয়ের কাছে বেশ ভালো মিউটেশনের পাখি দেখা যাচ্ছে ভেতরে। ভালো মিউটেশন এবং ভালো কোয়ালিটি অবশ্যই, এবং পাখিগুলো বেশ হেলদি। যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, যেহেতু গ্লাসের ভেতরে যদি খেয়াল করে দেখেন পাখিগুলো কিন্তু বেশ হেলদি এবং বেশ ভালো অবস্থায় আছে। ভাইয়ের কাছে ডায়মন্ড ডাবও আছে, এই যে উপরে রেইনবো পেয়ার আছে একটা। ভাই রেইনবো পেয়ার এটা কি? এটা তো রানিং রাইট? রানিং। এটা কত যাচ্ছে না?
ভাই রেনবো পেয়ারটা চাচ্ছে 4,000 টাকা। আর এই পাশে এটা এটাও রেনবো, এটা 4000, আর এই নিচেরটা হচ্ছে ব্লু সিরিজের রেনবো, এটা 5000 টাকা। এইটা হচ্ছে 4,000, হ্যাঁ, এগুলো 4000, এটা 5000। এটা 4,000 টাকা জোড়া, আর এটা হচ্ছে 5,000 টাকা জোড়া। তো আজিজ ভাইয়ের নাম্বার আপনারা আগেই পেয়েছেন, আমি আমার আগের বেশ কয়েকটি ভিডিওতে আজিজ ভাইয়ের নাম্বার দেওয়া আছে। আর দেখতে বিক্রি হবে, দিয়ে নিচে দিয়ে দিছি। তো আপনাদের যাদের পাখি প্রয়োজন হবে আজিজ ভাইয়ের কাছে আসতে পারেন। আজিজ ভাইয়ের কাছে বেশ ভালো ভালো মিউটেশন পাখি আছে। আর এই যে বিক্রি হবে, এখানে বড় বিষয় হচ্ছে যারা পাখি কিনতে আসেন অনেকের সময় খাঁচা নিয়ে আসতে পারেন না, তো আজিজ ভাইয়ের কাছে কাগজের ব্যাগ পাওয়া যায়, তো পাখি কিনে কাগজের ব্যাগে করে আপনারা পাখি নিয়ে যেতে পারবেন। আসছে ভাই, কেবল একজন বেশি যায় আপনার কারণে ভাই, এটা ছাড়ে দেবে, খাওয়ানো যাইবে। আমার কারণে না ভাই, আর দেয়ার মালিক আল্লাহ। তা ঠিক আছে ভাই, উসিলা আপনি ছিলেন, আপনি গিয়েছিলেন। আরো আসবে হয়তো, অনেকেই জিজ্ঞাসা করছে যে আসলে শুধুমাত্র ককাটেল পাখি বিক্রি করে, আমি স্পেশালি ওখানে উল্লেখ করে দিয়েছিলাম যে ভাইদের কাছে শুধু ককাটেল পাখিটা আছে খুব ভালো মানের। এখানে এখানে একটা লাভ বার্ড আছে, আসলে লাভ বার্ডটা হচ্ছে ওর মিউটেশনটা হচ্ছে ক্রস, মানে আসলে স্পেসিফিক মিউটেশন আমি বলতে পারতেছি না। এটা ফিশার এবং লুটিনোর একটা কম্বিনেশন দেখা যাচ্ছে, সিঙ্গেল একটা আছে। এটা কত ভাই, কত যাচ্ছেন? 2200 টাকা ভাইয়া এটার প্রাইস যাচ্ছে 2200 টাকা। ভাইয়ার কাছে এখানে ককাটেলের উপরে একটা পেয়ার আছে দেখতে পাচ্ছেন, এটা এখানে একটা ফন আছে আর একটা হচ্ছে হোয়াইট ফেস আছে। তো বড় বড় মতো দেখেন, আমি একটু দেখাই যে আসলে ভাই তো এর আগে দেখেছিলাম যে ভাই শুধুমাত্র ককাটেল পাখি বিক্রি করে এবং বেশ ভালো মানের ককাটেল পাখি বিক্রি করে। তো এখানে এটা এটা তো পেয়ার ভাইয়া, কত যাচ্ছেন এই পেয়ার? আচ্ছা, এটা ভাইয়া চাচ্ছে হচ্ছে গিয়ে 5,000 টাকা জোড়া, আর ডিম বাচ্চা করেছে একবার। আর এই নিচে আরেকটা জোড়া আছে, এটাও 5,000 টাকা জোড়া। তো আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছিলাম, দেখেন ভাই আসলে অনেক যত্ন করে পাখিগুলো ঢেকে রাখছে। পাখি শুধু বিক্রি করলেই হয় না, আর পাখি শুধু পাললেই হয় না, পাখি কিন্তু যত্ন করতে হয়, এটা আসলে ভাইদের এখানে দেখলেই বোঝা যায়। আর এই পাশে বাচ্চা আছে বেশ কিছু, বাচ্চার মধ্যে এখানে কি আছে এখানে? এটা হোয়াইট ফেস, এটা এই হোয়াইট ফেসের ফন্ট, এটা ওই যে এইটার বাচ্চা, এটা আচ্ছা, এই এই পেয়ারের পেয়ারের বাচ্চা হচ্ছে এইটা, এটা সিনামন পার্ল, এটা লোটিনো, এটাও লোটিনো, এটা লোটিনো পার্ল। আচ্ছা, কোনটা কত যাচ্ছেন একটু দাম বলে দেন আমাকে। লোটিনো পার্ল চাচ্ছি 2000, এইগুলো এটা যাচ্ছে 1800, এটা 1800, এটাও 2000, এটা 1700। তো আপনারা সবাই দেখলেন, পাখিগুলো দেখলেন, পাখিগুলো খুবই হেলদি, পাখিগুলোর দামও জেনে নিলেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলবেন, কেউ যদি নিতে চায় আপনার থেকে। 01754900690। তো আপনারা পেয়ে গেছেন ভাইয়ের মোবাইল নাম্বার, আর পাখির হাটের লোকেশনটাও আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আপনারা যারা পাখি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন মোবাইলে। শুক্রবার হলে মিরপুর এক পাখির হাটে আসবেন, আর যদি শুক্রবার ছাড়া যদি আপনি পাখি কিনতে চান তো ভাইয়ের সাথে মোবাইল যোগাযোগ করে কিনতে পারেন পাখি। ভাইয়ের কাছে এখানে একটা সেট আপ আছে বাচ্চা পাখির। মেলটা হচ্ছে ক্লাসিক ব্লু, ফিমেলটা হচ্ছে পাইট, আর একটা বাচ্চা আছে, বাচ্চাটা হচ্ছে পাইট। ভাই কত যাচ্ছেন এটা, কত যাচ্ছেন ভাই? সেট আপে যাচ্ছে 1000 টাকা। আচ্ছা, এই ওয়াইল্ড গ্রিন এটা কত যাচ্ছেন জোড়া? জোড়া কত যাচ্ছেন ওয়াইল্ড গ্রিনে? 800 টাকা জোড়া। ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করছে। আর এখানে শুধু মেল আছে অনেকগুলো ভাইয়ের কাছে। কত করে এগুলোর এবারের দাম কত করে ভাইয়া? 400 টাকা পিস। এগুলো 400 টাকা করে পিস। শুধু এই দুটো 500 করে। এই দুটো 500 করে।
পালতাম দেখি শীতের মধ্যে এই যে ভাইয়ের কাছে বাচ্চা আছে অনেকগুলো, এগুলো হচ্ছে 500 টাকা জোড়া, পিস হচ্ছে 250 টাকা করে, 500 টাকা করে হচ্ছে জোড়া। ভাইয়ের কাছে একটা মদন টিয়া আছে, আমরা তোতা পাখি বলি, মদন টিয়া বলি। কত আছেন ভাইয়া এটা? পুরো টেম করা ভাইয়ের 3000 টাকা। বাইরে যাচ্ছে 3000 টাকা। পাকা ঝাঁজ করা, ওরে বাবা। আমার দিবেন নতুন নতুন ভাই পাচ্ছে কেমন এক জোড়া তোতা আছে, তোতার দামটা ভাই যাচ্ছে হচ্ছে 3500 টাকা। দুইটা রিং নেক প্যাকেট আছে ভাই। রিং নেকটা কত? তো পাখির হাটের আজকে ছিল এই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে পিছন দিয়ে হর্ন দিচ্ছে, বিনা কারণে হর্ন দিচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আমিও আজকে পাখির হাট থেকে এক জোড়া পাখি কিনছি। কই ভাই আমার পাখিটা দেন। তো এই এক জোড়া পাখি নিলাম আমি পাখির হাট থেকে। তো আজ এই পর্যন্ত ছিল মিরপুর এক পাখির হাট থেকে সর্বশেষ। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার সব ভিডিও আপডেট আপনারা সর্বপ্রথম পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।